এতদিন পর্যন্ত আমরা ফোনে দেখেছি গ্লাসের ব্যাক প্যানেল, প্লাস্টিকের ব্যাক প্যানেল, এমনকি ভেগান লেদারের ব্যাক প্যানেল, কিন্তু এবারে আমরা দেখতে চলেছি মেটালের ব্যাক প্যানেল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে OnePlus Nord 4। এটাতে রয়েছে 5500 mAh এর ব্যাটারি, যেটাতে আমরা 100 ওয়াট দিয়ে চার্জ করতে পারবো। এই ফোনটাতে রয়েছে 120 হার্টজের একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার পিক ব্রাইটনেস হচ্ছে 2150 নিটস। এই ফোনটিতে রয়েছে একটি 4nm এর প্রসেসর, যেটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 7+ Gen 3। এই ফোনটির পেছনে রয়েছে দুটি ক্যামেরা, একটি হচ্ছে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং দ্বিতীয়টি হচ্ছে সোনি 50 মেগাপিক্সেলের ওয়াইজ যুক্ত একটি মেন ক্যামেরা, যেটা দিয়ে আমরা 4K 60 fps এ ভিডিও রেকর্ড করতে পারবো। এছাড়াও রয়েছে সামনে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। আর এই ফোনটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র 30,000 টাকার মধ্যে। তো কেমন লাগলো এই ভিডিওটা? যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।